হ্যালো গাইস, সবাইকে আসসালামু আলাইকুম। গত 2 দিনের তুলনায় আজকের আবহাওয়া পরিস্থিতি একটু ভালো। বিশেষ করে রংপুর, সিলেট, রাজশাহী ও ময়মনসিংহ অঞ্চলের মেঘ কেটে গেছে। এখন শুধু খুলনা, বরিশাল ও চট্টগ্রামের বৃষ্টি হওয়ার আভাস রয়েছে। ফলে আগামীকাল বৃহস্পতিবার ধীরে ধীরে তাপমাত্রা বাড়তে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। আজ বুধবার সকালে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ বজলুর রশিদ জানিয়েছেন, আন্দামান সাগরের লঘুচাপ নিয়ে আমরা পূর্বাভাস দিয়েছি। ধারণা করছি আগামী পরশুদিন লঘুচাপটি তৈরি হয়ে যাবে। লঘুচাপটি তৈরি হচ্ছে, এটা নিশ্চিত। আমাদের প্রাথমিক ধারণা অনুযায়ী লঘুচাপটি সুপার সাইক্লোনে রূপ নিতে পারে। লঘুচাপটির সর্বশেষ তথ্য দিয়েছেন আবহাওয়া অফিস। বলছেন, ভারতের পশ্চিমবঙ্গ, উড়িষ্যা ও বাংলাদেশ এর লক্ষ্য হতে যাচ্ছে। লঘুচাপটি তৈরি হলে সেটি নির্দিষ্ট সময়ের পরে ঘূর্ণিঝড়ে রূপ নেবে, যার নাম হবে আসানি। নামটি শ্রীলঙ্কার দেওয়া।